তো আমি হচ্ছে কি সুন্দর ওই যে বাস স্টপটা, ওখানে আমি নামলাম ভার্সিটি বাস থেকে। ওকে ঠিক আছে, প্রকৃতির এই সুন্দরের মাঝেও মানে একটা দুঃখের কাহিনী ঘটছে। সামহাও এখানে কোনো একটা ক্রাইম সিন হয়েছে আর কেউ হয়তো আহত হয়েছে। যেইভাবে পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে গেল, মানে একটা পুলিশের গাড়ির সামনে, মাঝখানে অ্যাম্বুলেন্স, পিছনে আরেকটা পুলিশের গাড়ি। সো যেই লেভেলের হয়ে গেছে, আমি তো পুরো অবাক হয়ে গেছি দেখা, মানে একই অবস্থা। আমি অস্ট্রেলিয়া আসার পরে খুব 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 রেয়ারলি আমি ইনসিডেন্টস দেখছি। আমার এই এলাকাটা তো পছন্দ, এখানে চুরি বাটপারি ঘটে কিন্তু কোনো মানুষ আহত হইতে পারে, বাট আমি দোয়া করি আসলে কারো যাতে কোনো ধরনের বড় ক্ষতি না হয় আর কি। দেখা যাক। আর কিছু হইলেও সহজে জানা যায় না, এগুলা নিউজ দেন আমি জানি না কেন বাংলাদেশে খুব দ্রুত নিউজ দিয়ে দেয়। কোনো কিছু হইলেই এই হয়েছে সেই হয়েছে, কিন্তু এখানে সহজে নিউজ দিতে চায় না। সো ওই যে কি সুন্দর পাহাড় দেখা যেতেছে। আমার হচ্ছে যে বৃষ্টির পরে এরকম ওয়েদার খুব ভালো লাগে, মানে খুব সুন্দর। চারপাশে তাকাইলে শুধু সবুজ আর সবুজ। ওকে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো রাস্তা ক্রস করি, ছাতা বের করা লাগবে। টাটা, বাই বাই।